যেও না। Lost in your eyes, under your spell. Oh, it's like we. হ্যালো এভরিওয়ান অ্যান্ড গুড আফটারনুন। আমরা বাজে এখন 2টো, ফাইনালি সবাই মিলে রেডি হয়ে বেরিয়েছি, যাচ্ছি এক জায়গায়। আগে লাঞ্চ করবো, তারপর কিন্তু ঘুরতে যাবো। হ্যাঁ, সবাই মিলে একসাথে। আর এই আমাদের মহারানী ঘুমোচ্ছেন। চলো। বালিশ না হয়নি, গিভ মি দ্য কি, এসি অন করো, আই উইল কাম। বালিশ হয়নি না? চলো, অল সেট। চিনি রেডি? চিনি চিনি স্লিপিং রেডি নেই, গরম না লাগছে, ওকে রেডি করবা। চলো। আজকে আমরা সবাই মিলে খেতে এসেছি এই রেস্টুরেন্টটাতে। এটা স্পেশালিটি হচ্ছে খাবার দাবারটা জানি না কেমন হবে, বাট হ্যাঁ লোকেশন জাস্ট হ্যাভ এ লুক। ওয়েদার ভালো কিন্তু এখানে দেখো, হেভি লাগছে এখানে। হ্যাঁ, একটা সাইড করে বসো। এখন আপাতত লোকেশন চুজ করা হচ্ছে কোথায় বসলে দিয়ে ভিউটা ভালো হবে, এদিকে না ওই সাইডটা। তো ফাইনালি এই লোকেশনটা ফিক্স করা হলো। বসো, এখান থেকে দেখো। ও কেমন জায়গা মা? হ্যাঁ, এখানে আমরা বাবা মা যখন এসেছিল, বাবা মাদের নিয়ে লাঞ্চ করতে এসেছিলাম। কারেক্ট। চলো বসো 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 বসে পারো। দুই বাড়ি দাদামণি আমাদের সাথে আছে। হ্যাঁ, কমন পার্টনার। এইদিকে আমাদের চিনি মাছ শুয়ে আছে, পাশে এত সুন্দর ভিউ নিয়ে। হ্যাঁ কিরে, ঠিক আছে, উঠাস না। হ্যাঁ, রিল ভ্যানু। এই তুই কি করছিস কিরে? চা চলে যা, ডিস্টার্ব করিস না চিনিকে। এখানে দেখো মা পোজ দিয়ে শুধু ফটো তুলছে। মা কি করবো ফটো তুলবে? মা তো আবার গগস পড়ছে, গগস তো দেখি একটু। হ্যাঁ, বলে জীবন নাকি একটাই, আমাকে ফটো তুলতে দে। পুরো রেস্টুরেন্টটা তো এদিকে রেস্টুরেন্টে খাওয়ার আসতে অনেক টাইম লাগছে, সেই জন্য মা আর আমি এখানে একটু এক্সপ্লোর করছি। মার ফটো তুলে দিচ্ছি। এই বাচ্চার আবদার মানে পূরণ করা যেটাকে বলে আর কি। অনেক ফটো তুলেছি। হ্যাঁ, এখন মা নাকি বলছে আমার কাছে তো সময় নেই, আমি যখন চলে যাচ্ছি, ওই জন্য যাওয়ার আগে একটু ওমানকে ভালো করে দর্শন করে যাই। তো মা বলছে নাকি আগামী 3-4 বছর ধরে মার প্রোফাইল পিকচার, ডিপি যা দেওয়া সব নাকি এখান থেকে মা একেবারে রেডি করে নিয়ে যাচ্ছে। তো ভালো, আজকে আরেকটা জায়গায় যাওয়ার ইচ্ছে আছে, ওয়েদারটাও ভালো আছে, যদি 7টায়, তাহলে আমরা যাবো ওখানে। তো ওখানে গিয়েও মা আরও ছবি তুলবে, আর ওটাও মার হয়ে যাবে মানে আগে 5 বছরের জন্য। তো আওয়ার ফুড ইজ হিয়ার। আর স্যালাড তো দেখে একদম লাজবাব লাগছে আমাদের। পরে সিজার স্যালাড দেখছি, 15 দিন মনে হচ্ছে নাকি। হ্যাঁ, ভুলেই গেছিলাম স্যালাড খাওয়া। আমার এদিকে চলে এসেছে। কি ওটা? হ্যাঁ, তোর প্যান কার্ডটা না? পারফেক্ট। চলো আপাতত খাই, প্রচন্ড খেতে পেয়েছে। चलो बच्चे लोग टूट पड़ो। बहुत भूख लगा है, सब टूट पड़ो। भैया ये ले जाइए, इसका जरूरत नहीं है। और এদিকে চলে আসলো মার সি ফুড ফ্রাইড রাইস, এদিকে আমাদের বিরিয়ানি। আহা। মার এখানে বিরিয়ানি পছন্দ না, বাট এখানকার বিরিয়ানি যে এক্স্যাক্টলি ভালো লাগছে। এখানে বিরিয়ানি তুমি দেখো 3 মাস শুধু ওয়েস্ট করলা, এ খাবে না বলে তুমি। আমি ওই মন্দিরটা খাওয়া বলে এখন খাওয়াতে পারলাম না। সেটাই শুধু কথা পটানো মাস্টার। আর এদিকে আমাদের খাওয়ার সাথে মাঝখানে আমাদের চিনি মা খাওয়ার খিদে পেয়ে গেছে। কি বলছো? বলো কি বলছো? আমার এখানে ভাতটা লাগানো ওটাই থাকবে, দেখা যায় না। এবার ঠিক আছে, তোমার বিরিয়ানি অন্নপ্রাশনই হলো। কিভাবে দেখা যাচ্ছে দেখো না। খাওয়া হয়ে গেল, রাতের জন্য প্যাক করা হয়ে গেল। হ্যাঁ ভাই, আর রান্না বান্না সিন নেই। চলো লাঞ্চ ডান। এবার নেক্সট ডেস্টিনেশন কোথায় বল? আমরা তাহলে কুড়িয়ে দিন যাচ্ছি না?
ইনিশিয়ালি প্ল্যান ছিল আমরা যাবো কুরিয়ার ড্যাম, বাস এটা ওখান থেকে মোটামুটি 1.5-2 ঘন্টা লেগে যাবে। এখন অলরেডি বেজে গেছে 4টে, যেতে 6টা হয়ে যাবে, সন্ধ্যা হয়ে যাবে, লাভ নেই। তাই আজকে যাবো সিঙ্কহোলে। সিঙ্কহোল আরেকটা বিউটিফুল প্লেস, আমাদের পুরো ব্লগে তোমরা দেখতে পাবে, বাট চলো আজকে তোমাদের আবার দেখাচ্ছি। অন দ্য ওয়ে ঠিক দাঁড়ালাম পেবেল বিচে। স্পেসিফিক্যালি এখানে আসার সময়ই হয়নি, কারণ চলো একবার দেখিয়ে দিই। এই বিচটাতে স্যান্ডের জায়গায় সব বালি, পাথরে ভরা, পেবেলে ভরা, তাই এটাকে বলে পেবেল বিচ। দেখাচ্ছি তোমাদের জায়গা। এই দেখো, এগুলো সব পাথর, পুরো বিচ জুড়ে শুধু পাথর আর পাথর। তাই না? বালি নেই, শুধু পাথর। আর যেও না। এখানকার পাথরগুলো না বলো কটা পাথর নিয়েছো? পাথরগুলো দেখতে হেবি, দেখাও তুই পাটা তুই। হ্যাঁ কি সুন্দর। চলো চলো চলো, গাড়িতে রাখবো ফাঁকাটায়। হ্যাঁ রেখে দাও পরে নিয়ে চলো। নাও নেক্সট পেবেল বিচ। এটাই হচ্ছে মা পেবেল বিচ, বুঝছো? আচ্ছা বাবা। ফুল অফ পেবেলস, কোনো বালি নেই। এখন আমরা শৃঙ্খলা এসে পৌঁছে গেছি, যেখানে উল্কাপাত হয়েছিল। করছো? আচ্ছা, মা সত্যি এটা করছে, এগুলো এমনি বলছো। এই যে এদিকে কি সুন্দর সমুদ্র দেখা যাচ্ছে। এটা এন্ট্রান্সটা বলে দাও, আমরা রেডি করছি আমাদের পুচুনির জন্য জিনিসপত্র। পেছনে গাড়ি আসছে, না তোমার ঠুকে দেবে? পেছনে গাড়ি আসছে, দেখা গেল আমি এখানে সমাধি হয়ে গেলাম। চলো, এখানে সবাই রেডি, সবাই রেডি, সবাই রেডি করছে, সবাই রেডি হচ্ছে। এখন আমার দাঁড়াও, ছোট্ট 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 কিউটি কিউটি দাদানটা এখন নামবে। ওটাকে এখন আমরা এই প্যামের মধ্যে বসাবো। নিজের মুখের দিকেও করো কিছুটা। না, আমি নিজেকে ফোকাস করবো না। কেন? ভালো লাগে না কেন? এরকম করেও করো, কি বলছো বলো? আমরা এখন সিংহলে পৌঁছে গেছি। হ্যাঁ, এখন আমরা সবাই রেডি হচ্ছি, যেখানে উল্কাপাত হয়েছিল ওই হ্যাঁ। জায়গাটা দেখবো। আর আপাতত ওইদিকে এত সুন্দর সমুদ্র দেখা যাচ্ছে, হ্যাঁ সেই সুন্দর ভিউ, হ্যাঁ। সেই লাগছে। আর এদিকে সাধারণ একদম। আর ওইদিকে আমাদের ছোট্ট ছোট্ট কিউটি আমার যে দাদান, তাকে আমরা এখানে শোয়াবো। তারপরে আমরা ঘুরে ঘুরে যাবো। এখন আমার দাদান ঘুরু ঘুরু করে আমাদের সাথে যাবে ভেতরে। পারফেক্ট, বাস। পারফেক্ট। চলো, তা তুমি এখন ঠেলা গাড়িটা ঠেলবে? হ্যাঁ অবশ্যই, এটা তো আমার duty, এটা আমার হবি। ও আজকে মামা, হ্যাঁ হ্যাঁ, ওই ইয়েটা নিয়ে নাও, স্টিলের বোতলটা। মামা করবে আজকে দিদি। আর এইটা হচ্ছে আমাদের ওয়ান অফ দ্য ফেভারিট অ্যান্ড ফেমাস হচ্ছে একটা মানে টুরিস্ট স্পট। মা যেটার জন্য খুব এক্সাইটেড ছিল, এখানে আসবই, কোথাও যাই না যে এখানে আসবই। আর এখন এখানে কি হচ্ছে দেখে নাও তোমরা। মা রেডি হয়ে গেছে পুরো, চললেন দিদিমণি। কত পাখি এখানে কিচিরমিচির করে যাচ্ছে। হ্যাঁ, আর এইটা হচ্ছে আমার আসল জায়গা, এখান থেকে ঝাঁপ দিতে হয়। চলো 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 চলো, আসো আসো, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো, এটা তাড়াতাড়ি আসো। এইখান থেকে ঝাঁপ দিতে হয়, তাহলে এটা ন্যাচারাল সুইমিং পুল। ঝাঁপ দিতে এখান থেকে ছেলে পেলে ঝাঁপ দেয়, ঝাঁপ দিলে ব্যথা নিচে জলে। কেন? জল তো দিতে হয় না, দেওয়া মানা, বাট ছেলে পেলে দেয়। এই জায়গাটাতে ধূমকেতু পড়ে এত বড় গর্ত হয়েছে, আর এইখান থেকে একদম পারফেক্টলি দেখা যাচ্ছে।
মা যদি নামে মাকে কোলে করে নামাতে হবে তোমাকে পরে। মা আমাকে করে নেবে। হ্যাঁ মা আমাকে করে নেবে, এই শর্তেই যাবো আমরা, যে মা আমাকে কোলে নিয়ে। এই এখানে তিনজনে দাঁড়াও, তিনজনে দাঁড়াও। ওখানে বসে পারো, বসে পারো ওখানে, দেখো মাছগুলো আসবে, দেখবা ন্যাচারাল ফিশ পা হবে তোমার এবার। আরে তুমি তো ভাগা দিচ্ছ, দাঁড়াও। হ্যাঁ ফটো তুলে দেবো। বাবু দাঁড়া, ফটো কত উঠতেছে, হ্যাঁ সত্যি কত মাছ, একটু দেখো। যদিও ভাই ফিশ পাটা আমরা প্রতিবারই করি, এবার ভেবেছিলাম করবো না, অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম, বাট এবার আমার পা চুল করছে। এখানে বসে একটু মজা নি, মজা। পুরো মজা লাগে না? দেখো না পুরো একদম চলে আসবে এখনই, আক্রমণ করো, আক্রমণ। ওরা ওরা পা শুশুড়িয়ে শেষ করেছে, পা নড়ে আছে, নড়লে সব ভেঙে যাবে। ধরবো নাকি মা? ধরে ধরো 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 ধরো। ও হয়ে গেছে, তুমি যে ধরছো। মাই গড, আমি এত মাছ কখনো পাইনি। জাস্ট একবার দেখো আমার পায়ের সাইডে এই সব চলে যাচ্ছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, নামাটা তো খুবই ইজি, উঠতে গিয়ে সবার অবস্থা খারাপ। কোথাও মা আবার সিঁড়ি গুনছে। 41 72 বাবা, এগুলো তো ডাবল গো। হ্যাঁ এগুলো ডবল। আমাদের জলের বোতলটা এখানেই আছে। চলো জল খাও। অ্যাথলেটিক্স একদম হাঁপিয়ে গেছে এখন। লাস্ট কিছুদিন ধরে মা কমপ্লেন করছিল, বাবু তুমি যেখানে নিয়ে যাও একই জায়গা একই জায়গা, নতুন কোনো জায়গায় নেই, নতুন কোনো জায়গায় নেই। তো আজকে যেখানে যাচ্ছি সব নতুন। তো এই জায়গাটা উল্কাপাত হয়েছে, হ্যাঁ সেই জায়গাটায় একটা সি ব্যাক ওয়াটার এসছে, কারেক্ট। সেই জায়গাটা কি সুন্দর, এত মাছ, গাছটার মধ্যে কত পাখি এখানে। নেচারের মাঝখানে বহুদিন পরে আসা, চারদিকে শুধু পাখিগুলো কিচমিচ কিচমিচ করে যাচ্ছে। আহা তুই না পুরি যাস, তুমি বিশ্বাস করছিলে না? এই যে এখনই জাম্প করলো সে সাঁতার কাটছে। হ্যাঁ এই এই এখানে সুইমিং করতে এত ভালো লাগে। অন দ্য ওয়েতে আমরা ঢুকেছিলাম লুলুতে, জাস্ট আমাদের উইকেন্ডে যা জিনিসপত্র খাওয়া দাওয়া গ্রসারি শপিং সব করলাম, প্লাস বাড়িতে যা যা জিনিসপত্র পাঠানো আছে সব একবারে শপিং করা হয়ে গেছে, কারণ এরপরে আর সময় হবে না, সবাই এখন প্যাকিং যাতে আগে ভাগে প্যাকিংটা করে রাখতে পারে। এনিওয়ে চলো শপিং শপিং ডান, মোটামুটি 1 ঘন্টা 2 ঘন্টা লাগলো, এবার বাড়ি। প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি। চলো তো এখানে এখন আমরা সবাই মিলে এনজয় করছি বাড়ি থেকে পাঠানো তালের বড়া। ভাবি হাউ ইজ ইট? স্বর্গ, সিরিয়াসলি মানে তালের বড়া আমার কি রকম ভালোবাসে আমি বলে বলতে মা বলতে পারে। খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। এটা যে গরম গরম পেতাম না আরো, দাদা তো খেয়েছো না গরম গরম। আর বলবো না গো, মা কষ্ট হবে, গরম ছেলেটা খাইতে পারবে না না ওটা কোনো কথা না, অবভিয়াসলি গরম কি করে পাঠাবে। এটা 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 পেয়েছি ওটাই অনেক না, আমাদের ভাগ্য।